প্রিয় শখের নারী। শুরুতেই বলা বাহুল্য, এলোমেলো মস্তিষ্কের অগোছালো রেখাগুলো বুঝে নিও। আজকের আবহাওয়া আমার ভেতরকার মতোই উত্তাল। হাত কাঁপছে, পায়ে অসহ্যকর ব্যথা। বাচ্চাদের মতো দুপা বিছিয়ে পাগল বেশি প্ল্যাটফর্মে বসে আছি। হাতে একটা বল পেন আর অনেকগুলো সাদা কাগজ। লিখতে বসেছি এক কলুষিত হাতে, অথচ কলমে ভাষা খুঁজে পাই না। কি লিখবো? ছোট্ট এক হৃদয় প্রবালের মতো কোমল অনুভূতির অতল জোয়ারে ভেসে চলেছি নিরন্তর। তবে শুরু করি আমি আমার রানীকে নিয়ে। না না, সে কোনো রাজপ্রাসাদের রানী নয়, সে আমার মনের রানী। তার রূপের মাধুর্যে চোখ জুড়িয়ে যায়, অথচ ভাষা হারিয়ে ফেলি তার নাম খুঁজতে গিয়ে। কি নামে ডাকবো তাকে? রানী, মহারানী, রাজরানী নাকি রাজকন্যা? কারণ এতদিন এই নশ্বর পৃথিবীতে থেকেও আমার সৌন্দর্যকে কখনো দেখেছি আমি? মানুষ কি আদৌ এতটা সুন্দর হতে পারে? আমার উত্তর সোজা এক বাক্যে না। আমার এলোকেশের রূপ যেন স্বর্গের এক অপ্রার্থিব উপহার। তো আজ এমন একজনের জন্য চিঠি লিখব যার হৃদয়ের খোঁজ মনে আমি নেই, কখনোই ছিলাম না, অথচ আমার সেথায় সে ছাড়া পাইল না স্থান আর কেউ। তাকে যতটা দিয়ে গেলাম সে ততটাই এড়িয়ে গেল। কত স্নিগ্ধ তুমি, কত ধূর্ত তুমি, কি নিদারুণ ভাবে আমায় এড়িয়ে যাও। স্রষ্টা সাক্ষী, আমার ভালোবাসায় ছিল না কোনো কমতি, তবুও পরিশেষে ওরা আমার প্রাপ্তি। ভালোবাসার ক্ষয়ে ক্ষয়ে আজ কি ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন আমি। তবুও আফসোস নেই, ভালোবাসা হয় না লাভ ক্ষতির বিজনেস। এলোকেশী, তুমি সেই নারী যাকে দেখার পর আর কারো দিকে নজর যায়নি। তোমার আগমন ছিল সুনামির ঝড়ের মতো, যার তাণ্ডবে বিষাক্ত কষ্টে ভেঙে গেল আমার একত্রিত বছরের নির্ভরযোগ্য করা হৃদয়। সঙ্গী হতে চেয়েছিলাম, অথচ পরিণত হলাম তার ভালোবাসার নিঃশব্দ ব্যথিত রাজসাক্ষীতে। এলোকেশী, তোমার পরশে আমার প্রাণ পাথর হয়েও গলে গেল। তবে আমার নিঃস্বার্থ ভালোবাসায় তোমার মন গলল না কেন? যতটা আমি দিয়েছি ততটাই তুমি এড়িয়ে গেলে। তবুও কেন তোমার হৃদয়ে আমার স্থান হলো না এলোকেশী? কতজন তো চেয়েও পাইনি, আর তুমি পেয়েও পায়ে ঠেলে দিলে অন্যের আশায়। যাকে ভালোবেসেছি তাকে হারালাম, যে ভালোবাসে তাকে যন্ত্রণায় পুরাইলাম। সহজ ছিল না তোমার অন্য কারোর সাথে দেখা, তবুও দেখতে হয়েছে জানো। দেখলে আফসোস বাড়ে, এমন কিছুর দিকে তাকাতে নেই, কিন্তু তোমার বেলায় তা আমি মানতে পারলাম না এলোকেশী। এলোকেশী, আমি জানি এই দুনিয়ায় মানুষের কাছে আমি খুবই ঘৃণিত এক ব্যক্তি। পরপুরুষের স্ত্রীকে পাগলের মতো ভালোবেসেছি আমি, কিন্তু কি করব বলো? ভালোবাসার উপর তো কারো হাত থাকে না। তোমাকে ভুলে যাওয়ার ক্ষমতা থাকলে আমি সত্যিই ভুলে যেতাম, বিশ্বাস করো এলোকেশী। তবে আমি যে বড্ড দুর্বল, না পাওয়া প্রেমে মৃত্যু অনিবার্য জেনেও যেমন জন্ম নিলাম, তেমনই তোমাকে পাবো না জেনেও আমি চাইলাম। কিন্তু ভাগ্য, তেমনই তোমাকে পাবো না জেনেও তোমাকে চাইলাম, কিন্তু ভাগ্য আমার সঙ্গে ছিল না। তোমাকে পাওয়ার জন্য যে যুদ্ধে নেমেছিলাম, যুদ্ধের শেষ প্রান্তে এসে দেখি
শত্রুর পক্ষের মহারানী তুমি। কি সৌভাগ্য আমার, বুঝলে এলোকেশী? আমি হলাম ভৃঙ্গরাজ, সবচেয়ে অবহেলিত ফুল হচ্ছে ভৃঙ্গরাজ। তবু সে কত সুন্দর হেসে থাকে সর্বদা, তেমনি আমি হেসে গেলাম, অথচ আমার ভেতরটা দেখলো না কেউ। তোমার নিষিদ্ধ শহরে আমি কেবল প্রবেশ পথের অনুসন্ধানকারী ছিলাম। জীবনের আকাশে তুমি শুকতারা হয়ে ধরা দিয়েছিলে, আর আমি প্রতিবারই হাত বাড়িয়ে তোমায় ছুতে গিয়ে শুধু হেরে ফিরে এসেছি। আমি হয়তো তোমার জীবনের সেরা মানুষ নই, কিন্তু একদিন তুমি আমার নাম শুনে হেসে বলবে, "হুম, পাগলটা অন্যরকম ছিল।" তোমার জন্য ভীষণ মায়া হয় এলোকেশী। তুমি এমন একটা মানুষকে হারালে যার উদ্দেশ্যই ছিল কেবল তোমাকে ভালোবাসা। অবুঝের মতো কথা বলছি না? হ্যাঁ, বলছি। ভালোবাসার জোর থেকেই তো বলছি, বলো। আচ্ছা এলোকেশী, মনের শব্দ তো আরশ পর্যন্ত পৌঁছে যায়, আর তুমি আমার ঠোঁটের শব্দগুলো বুঝলে না? আমার গোটা এক জীবনের আফসোস সবাই জানলো, শুধু তুমি জানলে না ঠিক কতটা ভালোবেসেছিলাম তোমায়। তোমাকে একজন পেয়েছে মানে আর একজন কত বিভৎস ভাবেই না হারিয়েছে। এই জন্মের সবচেয়ে বড় ভুল ছিল তোমাকে ভালোবাসা। পরের জন্ম বলতে যদি কিছু থেকে থাকে, আমি সেই ভুল আবারও করতে চাই। আজ এ পর্যন্ত এলোকেশী। বৃষ্টির টুপটাপ শিশির বিন্দু এসে পড়ছে ব্যান্ডেজের উপর, রক্তের ছোপ ছোপ দাগ ফুটে উঠেছে তাতে। ব্যথা এমন গভীরে ঢুকে গেছে আর বসে থাকা যায় না। আজ উঠিয়ে পড়লাম এলোকেশী। ভালো থেকো, ভালো থেকো।